যারা গাছ লাগাতে ভালোবাসো তাদেরকে আমি ভালোবাসি। আজকে চলে এসেছি গাজলের আলাল নদীর একদম পাশে এই গ্রামে। এখানে নানান ধরনের মাটির আসবাবপত্র সুন্দর সুন্দর পাওয়া যায়। আমি নিতে এসেছি ফুলের টব। দাদা মাটির টবগুলো নিচে রেখে আমার টবগুলো বের করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়েছিলাম আর সুন্দর আবহাওয়ার ফিল নিচ্ছিলাম। এখানে রয়েছে রুটি ভাজার তাওয়া, গরুর খাবার দেওয়ার নান, আর আমি টবগুলো ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এই গ্রামটা একদম আলাল নদীর একদম পাশে। তোমরা যদি আসতে চাও চলে এসো, কম দামে পেয়ে যাবে ফুলের টব। আর এটা নিয়েছি মিঠুর জন্য, মিঠুর স্নান করতে অসুবিধা হচ্ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।